আচ্ছা, এরপর দেখেন 4 নাম্বার আমরা কয় নাম্বার ম্যাথ করছিলাম? 4 করছি। 4 নাম্বারটা পড়ুন তো। A refrigeration plant uses a condenser with heat rejection ratio 1.2, মানে heat rejection factorটা দেওয়া আছে। If the না, 4 capacity নাম্বার করা হয়নি। if the capacity of the plant এত, then what is the value of COP? Capacity, এটা রেফ্রিজারেশন প্লান্ট, কোল্ড স্টোরেজ, এসি, এগুলো সবগুলোর ক্যাপাসিটি মানেই আপনাকে ওই ইভাপোরেশন যে ওয়ার্কটা সেটাই আপনাকে মেইন বোঝাচ্ছে। এটা পারবেন না, হিট রিজেকশন ফ্যাক্টর দেওয়া আছে, ইভাপোরেশন ওয়ার্কও দেওয়া আছে, আপনাকে কপটা বের করতে বলছে। কপ আপনি হিট রিজেকশন ফ্যাক্টর থেকেই বের করতে পারবেন। আচ্ছা ভাই, এখানে কি হচ্ছে আপনার কপ সমান সমান হচ্ছে আপনার হিট রিজেকশন ফ্যাক্টর সমান হচ্ছে 1 + 1 বাই কপ। সমান সমান হচ্ছে আপনার 210 কিলো জুল বাই হচ্ছে আপনার 1.2, এটা হবে নাকি? এটা দিলে হয়ে যাবে? আবার বলো। আমি বলছি যে এখানে, হ্যাঁ, এখানে কপ সমান সমান কি হচ্ছে আপনার 210 কিলো জুল বাই হচ্ছে আপনার এই যে হিট রিজেকশন রেশিও, এটা দিলে কি অ্যান্সার বের হয়ে যাবে? না, কোত্থেকে এটা বের হবে? 210 কে আপনি 1.2 দিয়ে ভাগ দিলে যে মানটা আসবে ওটা কি কপের কোনো মান হতে পারে? দেখেন না, আপনি নিজে ভাগ করে দেখেন মাসুদ। জি ভাই। আপনি হিট রিজেকশন ফ্যাক্টর, হ্যাঁ, হিট রিজেকশন ফ্যাক্টর থেকে আপনি ভাই এটা সূত্রটা একটু লিখে দেন, যদি না করে দেন তাহলে সূত্রটা একটু লিখে দেন। এটাই হচ্ছে সূত্র। হিট রিজেকশন ফ্যাক্টর দেওয়া আছে, কপটা বের করবেন। আজকে ক্লাসের সময় ওকে, 5 নাম্বার ম্যাথটা পড়েন। Experimental measurement on a refrigeration system indicate that rate of heat extraction by the evaporator, rate of heat rejection in the condenser, and rate of heat rejection by the compressor body environment respectively the power input required to operate the system. বলেন এই ম্যাথটা আপনারা করেন, আমি করাই দিব, বাট আপনারা একটু ট্রাই করেন এটা। করছেন কেউ? তাহলে এখানে হিট এক্সট্রাকশন বাই দা ইভাপোরেটর, তাহলে কিউ ইভাপোরেটর কত? 70। হিট রিজেকশন বাই দা কন্ডেন্সার কত? 90। তারপর হিট রিজেকশন বাই দা কম্প্রেসর দিয়ে হিট রিজেক্ট করছে 5 কিলোওয়াট। পাওয়ার ইনপুট রিকোয়ার্ড টু অপারেট সিস্টেম, মানে আপনার ডাব্লিউ কম্প্রেসর বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি জানি? কন্ডেন্সার সমান ইভাপোরেটর প্লাস কম্প্রেসর, রাইট? কম্প্রেসর নেট লিখি। এটা হচ্ছে সূত্র। এখানে নেট কথাটা কেন লিখলাম? ওই যে আগেই বলছি যে কম্প্রেসরকে বেসিক্যালি আপনি কাজ দিবেন, হ্যাঁ, কম্প্রেসরকে কাজ দিবেন, কিন্তু এটার যদি ইনসুলেশন না থাকে তবে এটার মধ্য দিয়ে কিন্তু হিট কি হইতে পারে? রিজেক্ট হইতে পারে। তাহলে আপনি যে কাজটা দিচ্ছেন সেই কম্প্রেসরের
রিজেক্টের কারণে ওইটাও লস হচ্ছে না, ওইটা বাদ দিতে হবে আপনাকে। তাহলে কিউ কন্ডেন্সার কত 90, কিউ ইভাপোরেটর 70, প্লাস কম্প্রেসরকে যে কাজটা দিবেন সেটা মাইনাস কম্প্রেসর যে কাজটা হারাচ্ছে। ভাই এখানে কিউ কন্ডেন্সার বা কিউ ব্যবহারটা লিখছেন কেন ভাই? কিউ ডব্লিউ তো লিখতে পারতাম তাই না? ডব্লিউ লিখতে পারতাম, কিউটা লেখার উদ্দেশ্য কি ভাই? আর এখানে তো দুটোটাই ইউনিটে পাওয়ার তাই না, কিলোওয়াটে। হ্যাঁ লিখতে পারেন তো, সমস্যা নাই তো। আমি তো প্রথমে এইভাবে লিখছিলাম সূত্রগুলো, এই যে এইভাবে লিখছিলাম, আপনি একটু আগে দেখছেন কেন জানি না। বা কম্প্রেসরের পাওয়ার তো দেওয়া আছে 5। এরকম লিখছিলাম তো একটু আগে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম লিখলে এরকম বাট লেখা যায়। তিনটার ভ্যালু দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, একটা সমস্যা নাই, ওটা আপনি লিখতে পারেন। আর সবগুলোর একক সেম এখানে। কত আসছে আনসার? 25 আসছে কারো? 25। হুম। এই আপনারা কি ইয়ে হচ্ছেন, ডিস্টার্ব ফিল করছেন? আমি একটু বেশি কাশতেছি মনে হয় আজকে। আচ্ছা যাই হোক, তা আমাদের ম্যাথ শেষ। আর এটা 1 নাম্বারটা আমি দেখবো, আর সমস্যা নাই। এখানে একটা এসির ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রামটা একটু দেখেন। এসি আর রেফ্রিজারেশন সিস্টেম মোস্ট কমনলি সেম, বুঝছেন? কিন্তু এখানে এক্সপানশন ভালভ এবং ইভাপোরেটর এই দুটা, মোটামুটি ইভাপোরেটরের এক পাশে টিএক্সবি লাগানো থাকে আর এক পাশে এক্সপানশন ভালভ লাগানো থাকে। তো এই তিনটা জিনিসেই দেখা যাচ্ছে আপনার ইভাপোরেটর এবং এক্সপানশন ভালভ, এই দুটা জিনিস বেসিক্যালি। টিএক্সবিটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা বলতেছি আমি মাসুদ, এখানে লিখছি আমি, এটা এখানে লেখা আছে, আমি বলবো একটু পরে বলছি। এখানে এক্সপানশন বাল্ব এবং ইভাপোরেটর এই দুইটা জিনিস আমার থাকে রুমের ভিতরে, এই যে দেখেন ডটেড দিয়ে, এটা রুমের ভিতরে এই জায়গাটা। আর কন্ডেন্সার এবং কম্প্রেসর এই দুটা জিনিস থাকে আমার রুমের বাহিরে। আর এই টিএক্সবিটা বেসিক্যালি এখানে থাকে, একদম ইভাপোরেটরের সাথেই থাকে। এটা লাগার সাথেই থাকলে সুবিধা আর কি, এফিসিয়েন্সি ভালো পাওয়া যায়। এই এক্সপানশন বাল্বটা একদম এখানে থাকে। নতুন যেই এসি গুলো আমরা দেখি, এগুলা ডিজাইন গুলো এভাবেই করা হয়। আচ্ছা এবার আসেন এই টিএক্সবি জিনিসটা কি, এটা একদম নতুন না? তাহলে এটা দেখেন, এটা আমি এখানে লিখছি, এটা মানে কি দেখেন। ইন মডার্ন এয়ার কন্ডিশনিং ইউজড স্ক্রল কম্প্রেশন, দে আর সাইলেন্ট এন্ড দে হ্যাভ গুড স্পিড কন্ট্রোল। এই যে কম্প্রেসরটা ইউজ করে, এই কম্প্রেসরটা হচ্ছে স্ক্রল কম্প্রেসর, কারণ তাদের সাউন্ড কম। বাসা বাড়িতে লাগাবেন, এটা যদি মেশিনের মধ্যে চলতেই চলে, এটা আপনার বাসায় প্রবলেম হবে। Modern air conditioning used a variable speed motor technology called inverter technology. নাম শুনছেন না? এসিতে ইনভার্টার টেকনোলজি ইউজ করে। এটা কেন ইউজ করে দেখেন, বেটার টেম্পারেচার কন্ট্রোলিং এর জন্য। ঠিক আছে, এবার দেখেন আফটার ইভাপোরেটিং রেফ্রিজারেন্ট, এই যে রেফ্রিজারেন্টটা ইভাপোরেটেড হয়ে গেছে, ফুললি ভেপার স্টেট কনফার্ম বাই টিএক্সপি, মানে আপনার ইভাপোরেশনের পর আপনার যে রেফ্রিজারেন্টটা, এটা ফুল ভেপার হইছে কিনা সেটা কনফার্ম করবে টিএক্সবি। যদি হয়ে না থাকে, টিএক্সবি ওটাকে ভেপার করেই ছাড়বে, দেন ওটা কম্প্রেস করবেন আবার। তো টিএক্সবি মানে কি? থার্মোস্ট্যাটিক এক্সপানশন। ওরে ভালভ। আচ্ছা এবার আসেন, এসি তো কিনলেন, কত টনের এসি কিনবেন সেটা কিভাবে হিসাব করবেন? ফাইন্ড আউট টন অফ এন এসি। ভলিউম অফ রুম, আপনার পুরো রুমের ভলিউমটা নেবেন ফিটে, ফিট কিউব বাই 1440 প্লাস 500 ইন্টু নাম্বার অফ পিপল, ওই রুমে আনুমানিক কয়জন থাকতে পারে, ডিভাইডেড বাই 12,000। এটার চাইতেও আরো সুন্দর একটা সলিউশন হচ্ছে, খুবই সুন্দর এটা সলিউশন। দেখেন আপনার রুমের লেন্থ, উইথ,
হাইট, এই তিনটা ভ্যালু ফিটে নিবেন। ফিটে নিয়ে যে মানটা আসবে সেটাকে 1000 কিউবিক ফিট দিয়ে যদি ভাগ করেন, প্রতি 1000 কিউবিক ফিট সমান হচ্ছে 1 টন। মানে আপনার রুম যদি 1000 কিউবিক ফিটের একটা রুম হয়, তবে আপনার 1 টনের একটা এসি লাগবে। ঠিক আছে? তাহলে আপনার এই যদি 10,000 হয়, 10,000 কিউবিক ফিট, তাহলে কয় টনের এসি লাগবে? 10 টন। 10 টন। আপনারা কি ঘুমিয়ে সরি, গেছেন না? 10,000 টন। ভাই, হ্যাঁ, 10,000। 10,000। 10,000 তো না, আপনি বলছেন 10,000 কিউবিক ফিট হ্যাঁ বলতেছেন, হ্যাঁ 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 10,000 কিউবিক ফিট। তাহলে 10 টন ভাই। 10 টন, রাইট। আপনার রুমের যেই ভলিউমটা আছে, এটা দৈর্ঘ্য, উইডথ, সরি এটা হাইট আর উইডথ, এই তিনটা জিনিস গুণ করলে আপনি কি পাবেন? ভলিউম পাবেন। মনে করেন সবগুলাই 10, তাহলে 1000 কিউবিক ফিট আসছে, রাইট? কিউবিক ফিট অর 1000 ফিট কিউব। তো আমি কি বলছি, আপনাকে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে এসি ডিজাইন করার সময়, বা এসির স্বাভাবিক একটা ক্যালকুলেশনের জন্য, যে 1000 কিউবিক ফিট ইকুয়াল হচ্ছে 1 টন এসি। তাহলে আপনার রুম যদি 1000, আপনি 1000 কিউবিক ফিট দিয়ে ভাগ দেন, তাহলে আপনার এসির মান কত আসবে? 1 টন। তো যদিও বা এটা একটু এক্সট্রা জিনিস আমি দেখাইলাম, আমি জানি না এগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট মনে হয় কিনা, তবে এটাগুলো কোনো ভাইভাতে আপনারা হঠাৎ করে জিজ্ঞেস করেই ফেলতে পারেন। তো এই আমাদের লাস্ট একটা ম্যাথ আছে, এটা আমাদের লাস্ট। এটা একটু দেখেন, ইফ এয়ার কন্ডিশনার না ইয়ার। ভাই, এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, থ্যাংক ইউ আমি জানি এটা ইম্পর্টেন্ট। ভাই বিষয়টা আবার একটু বলেন ভাই, বিষয়টা ক্লিয়ার হচ্ছে না, আবার একটু বলেন ভাই। ও, এটা এখানে আমি আবার বলতেছি, দেখেন আপনি একটা এসি লাগাইলেন, হ্যাঁ। এখন একটা এসি কেনার আগে আপনি কি দেখবেন? আপনার রুমের ভলিউম কত, এটা তো দেখবেন। মানে আপনার আপনার রুমটা বিশাল বড়, ওখানে আপনি ছোট একটা এসি লাগালে তার কাজ হবে না। তো রুমের ভলিউমের উপর এই ব্যাপারটা ডিপেন্ড করবে, আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনি তারপরও মিনিমাম যে জিনিসটা আপনার রিকোয়ারমেন্টে রাখতেই হবে, সেটা হচ্ছে রুমের ভলিউমটা। তো রুমের ভলিউমটা আপনি লেন্থ ফিটে নিবেন, উইডথ ফিটে নিবেন, হাইট ফিটে নিবেন। এই তিনটা জিনিস একত্রে গুণ করলে আপনি কি পাবেন বলেন তো? রুমের ভলিউমটা পাবেন, রাইট? হ্যাঁ, রুমের ভলিউমটা পাবেন। রুমের ভলিউমটা কিসে পাবেন? ফিট কিউবে পাবেন। তো আপনাকে কত টনের রেফ্রিজারেশন লাগবে সেটার জন্য এই জিনিসটা 1000 সিএফটি, মানে কিউবিক ফিট ইকুয়াল হচ্ছে 1 টন। তাহলে আপনার রুমের ভলিউম যা পাইছেন তা দিয়ে তাকে 1000 দিয়ে ভাগ করলে আপনার কত টনের এসি দরকার সেটা বের হয়ে আসবে। এটা হচ্ছে একটা সূত্র, আর এইভাবেও আপনি করতে পারেন। এই সূত্র দিয়েও আপনি, ফর্মুলা দিয়ে আপনি এটা করতে পারেন। এটা এটা কি বলছি, ভলিউম, এই যে রুমের ভলিউম ও লাগবে, আচ্ছা, যে ভলিউমটা পাবো ওই ভলিউমটাকে ওই ভলিউমকে ওই 1000 দিয়ে 1000 ভাগ সিফটি করব, তে ভাগ দিলে যে টন, যে মানটা আসবে ওইটাই টন। হ্যাঁ হ্যাঁ বুঝছি। অথবা এই সূত্রটা ইউজ করতে পারেন, কাছাকাছি আসে, আমি নিজে করে কত দেখছি। টনের? এটা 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 পয়েন্ট, এটা আমি যদি 1000 হিসেব করি, এটা 0.9 সামথিং আসে, আর এটা 1 আসে আর কি, সরাসরি কাছাকাছি আসে। ওকে ফাইন, আমরা লাস্ট একটা ম্যাথ আছে, এই ম্যাথটা করি। ঠিক আছে? এই যে ইফ এয়ার কন্ডিশনার ইআর মানে কি, এনার্জি এফিসিয়েন্সি রেশিও ইজ 9.5, হোয়াট ইজ কপ? কপ আর কি হবে? 3.412 দিয়ে ভাগ করে দেবো এটাকে। হ্যাঁ গো, দীপ্ত তুমি যে কোশ্চেন গুলো আজকে করছো, এগুলার কি আনসার আমি ভালো দিতে পারছি? আমার আজকে হ্যাঁ কেমন জানি। হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, পাইছি ভাই আনসার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে এটাও করে ফেলবা তোমরা। এই যে আর দেওয়া আছে, এটা আমরা প্রথমেই একটা সূত্র লিখছিলাম, এই যে আর, এটা সমান হচ্ছে 3.412 কপ। এগুলো বেসিক্যালি এসির জন্য, হ্যাঁ। এই যে আর আর এগুলো এসির জন্য। এই যে আর রুম এসির জন্য, আমরা স্বাভাবিক রুমে যে এসি গুলো ইউজ করি, তারপর আর এটা
স্প্লিট এসির জন্য, এগুলো এসির জন্য বেসিক্যালি, এগুলো এত ইম্পর্টেন্ট না, তারপরে এসির ব্যাপারটা তো আমাদের লাগেই, তো একটু গুরুত্ব দিয়ে এসির ব্যাপারগুলো দেখতাম। আজকে এই পর্যন্ত, আমাদের নেক্সট লেকচার কালকে পরের দিনই হয়ে যাবে, রেফ্রিজারেশনের থার্ড লেকচার, ওটাতে আমরা ভেপার অ্যাবজর্পশন এবং ওই এয়ার রেফ্রিজারেশন সাইকেল এই ব্যাপারটা একটু দেখবো। ওখানে তেমন কিছু নাই, 2-3টা ম্যাথ আছে, এরপর শেষ। তারপর আমরা হিট এন্ড মাস্টার, হিট ট্রান্সফার যাবো। হিট পাম্পটা একটু বই। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে হিট পাম্পটা একটু বলি। হ্যাঁ, ঠিক আছে। আজকে হিট পাম্পটা একটু বলে দিই, দাঁড়াও। হিট পাম্প আমার লেকচারে অ্যাড করা হয়নি, তুমি বলছো আমি ভুলে গেছি। তারপর ওকে, তাহলে হিট পাম্প কি করবে, কোন একটা আমার রুমকে কি করবে, সে হিট করবে, হিট দিবে। এটা হচ্ছে এনভায়রনমেন্ট। শীত প্রধান দেশে বাইরে তখন কি থাকবে, ঠান্ডা থাকবে না, এই কারণে লোয়ার টেম্পারেচার। আর রুমটা আমার বেশি গরম প্রয়োজন, এই কারণে হাই টেম্পারেচারের ভিতর রুম। তাহলে আমি এই হিটটা এখান থেকে নিয়ে এইখানে ছাড়বো, অর্থাৎ আমি রিজেক্ট, যে হিটটাকে রিজেক্ট করব সেটাই আমার আউটপুট, রাইট? বাট ভাই মেইন পয়েন্ট হচ্ছে হিট পাম্প আমরা কোথায় ইউজ করতেছি, কোথায় ইউজ করব? হিট পাম্প কোথায়, কি সজীব কোথায় ইউজ করতেছি হিট পাম্পটা? মানে আপনি তো বাইরে বাহিরে বলতে দেশের বাইরে, মানে যেখানে শীত বেশি ওখানে আমরা হিট পাম্পটা ইউজ করি। ওইটার কথা বলতেছি ভাই, কোথায় ইউজ করতেছি। ঠিক আছে ভাই। ও আচ্ছা ঠিক আছে, তাই হিট পাম্পকে চালানোর জন্য আপনি ডাব্লিউ ইউজ করছেন এবং এখান থেকে একটা কিউ অ্যাবজর্ব করছেন এই এসপির মাধ্যমে, বেশি পরিমাণ কিউ হায়ার টেম্পারেচার দিকে রিজেক্ট করছেন। হ্যাঁ, যার কারণে এখানে টেম্পারেচারটা বেশি হবে। তো এটার কপ যদি আমরা বের করি, হ্যাঁ, এটার কপটা বের করতে গিয়ে আমাদের একটা জিনিস প্রবলেম হয়, সেটা হচ্ছে আমরা রেফ্রিজারেশন করতে করতে এখানে রেফ্রিজারেটিং ইফেক্ট বলি, বাট এখানে তো রেফ্রিজারেটিং ইফেক্ট বলা যাবে না, কারণ এখানে কুলিং মোলিং কিছু করছি না, বরঞ্চ হিট করছি, গরম দিচ্ছি আমি। তাহলে এই জিনিসটা হবে না এখানে। তাহলে আপনি আউটপুট বা ইনপুট আকারে ব্যাপারটাকে যদি চিন্তা করেন, আউটপুটে আমার কি প্রয়োজন, রিজেক্ট হিট বেশি দরকার, তাহলে কিউ2 টাই হচ্ছে আউটপুট। ইনপুট কাজ, তাহলে কাজকে কি লিখতে পারবেন, কিউ2 মাইনাস কিউ1 আর কিউ2। আর আমরা কার্নোট সাইকেলে হিট এন্ড টেম্পারেচার রিলেশন থেকে কি জানি, T2 minus ওকে, এটা হচ্ছে হিট পাম্প। তো এটার একটা রিলেশন মেবি ইয়ার সাথে করা যায়, কিসের সাথে, কপারের সাথে, রাইট? copper এর সাথে হ্যাঁ, ওটার কারণ মনে কপ আছে? P সমান 1 plus copper। আমারটা কি হচ্ছে, এটা হচ্ছে কপার না, প্লাস এটা হচ্ছে 1, এই দুটো জিনিস সেম। তাহলে কপ অফ হিট পাম্প সমান হচ্ছে কপার প্লাস 1, এই রিলেশনটা আমরা জানি। হ্যাঁ, এই কপ এসপিটাকে আরেকটা জিনিস বলে, এটা কারো মনে আছে? ই ই ই এফ আর নাকি এটা বলে, EPR ই এনার্জি EPR ভাই। পারফরম্যান্স রেশিও, রাইট রাইট রাইট, ইপিআর মেবি ইপিআর। ইপিআর। হ্যাঁ হ্যাঁ, কপ কি এসপিটাকে, পারফরম্যান্স রেশিও, এনার্জি পারফরম্যান্স রেশিও। হ্যাঁ কপ এসপিটাকে ইপিআরও বলে, এনার্জি পারফরম্যান্স রেশিও। এটা সমান কি লেখা যাবে, 1 প্লাস কপার। আপনার যদি রেফ্রিজারেটরের কপ দেওয়া থাকে, আপনি ওটার সাথে এক যোগ করলেই ওটা হিট পাম্পের কপ পেয়ে যাবেন। ঠিক আছে দীপ্ত, এর বেশি তো আর বলার কিছু নাই মনে হয় হিট পাম্পে। হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তাহলে এই পর্যন্ত। আচ্ছা ভাই, হ্যাঁ বলো বলো, না ঠিক আছে। আরে বলো।
ভাইয়া হ্যাঁ